ঘড়িতে বাজে প্রায় 5:30। এখান থেকে ম্যাপে দেখাচ্ছে প্রায় 7.5 ঘন্টা। দেখা যাক কত তাড়াতাড়ি পৌঁছতে পারি। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমরা রয়েছি মালদা টাউন। মালদা থেকে আমাদের জার্নি স্টার্ট হবে। আমরা 10-15 মিনিটের ব্রেক নিয়েছি। ব্রেকফাস্ট করার পরে যে রাস্তাটির কথা আগেই বলেছিলাম, বোতলবাড়ি মোড়, সেই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখুন রাস্তা খুব ভালো এবং এটাতে খুব তাড়াতাড়ি আমরা ইসলামপুর পৌঁছে যেতে পারবো।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই গো মৃত্যু নাই গো যারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই গো মৃত্যু নাই গো যারা। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
লকডাউনের পরে প্রথম দার্জিলিংয়ে রাইড করতে আসা বাইকে। আমরা ছিলাম ঘুম স্টেশনের কাছে, হোটেল রোপ রিসর্ট, খুব ভালো রুম, খুব সস্তা, এবং ওখান থেকে টাইগার হিল সূর্যোদয় পয়েন্ট খুব কাছে। আপনারা চাইলে থাকতে পারেন এবং দেখতে পারেন। এই ছিল আমাদের দার্জিলিং মালদাদার জার্নি। তাই বন্ধুরা, প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আরও নতুন কিছু ভিডিও পেতে সঙ্গে থাকুন। ওয়ে ফর রাইড, সৌমিত্র দাস।